2,000 years later. स्वागत तो करो हमारा। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। जरा सबर करो। তোমরা অনেক দিন ধরে একটা ভিডিওর পার্ট 3 জন্য আমাকে অনেক রিকোয়েস্ট করেছো, সেটা হলো স্নেচিংয়ের পার্ট 3। পার্ট 1টা সাডেনলি আমি এমনি পোস্ট করেছিলাম, ভালো লেগেছিলো ওই টপিকটা, তাই বাট তারপর তোমরা এত ভালোবাসা দিয়েছো ওই ভিডিওটায়, তাই তোমাদের জন্য পার্ট 2 এনেছিলাম। এখন তোমাদের জন্য পার্ট 3 শ্যুট করার জন্য আমি जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे। চলে এসেছি এরকম একটা সুন্দর পরিবেশে। वेल डन, तालियां होनी चाहिए यार हमारे लिए। চলো পার্ট 3 স্টার্ট করি। তোমরা কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখে জানিও তোমাদের কেমন লাগলো। তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে ওয়াকিং মানে হাঁটতে হাঁটতে যাতে আমি ভিডিওটা তোমাদের সাথে হাঁটতে হাঁটতে স্নেচিংয়ের ব্যাপারটা করার জন্য, যাতে তোমরা সেটা দেখতে পাও। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখে জানিও তোমাদের কেমন। যে দাদা যাচ্ছে বাইক নিয়ে, যখন উনি আমার সামনে থেকে আসছে উনি না আমার দিকে হা করে তাকিয়ে, कौन है ये लोग? कहाँ से आते हैं? আমি যেন একটু থতমত খেয়ে গেলাম। তো চলো ভিডিওটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো। अभी मजा आएगा ना भिड़ो। একটা হয়েছে একটা, और 50 रुपया कट ओवर एक्टिंग के वजह। আমি একাই একটা, আর একটা ক্যামেরা অন করার আগে আমি দিয়ে ফেলেছি। म्यूजिक দুটো তো চলো তোমাদের কিছু কমেন্ট আগে পড়ে শোনাই। রেশমা পারদীপ 9817 লিখেছে ওপেন স্পেস ওয়াকিং অ্যান্ড স্নেচিং ভিডিও প্লিজ প্লিজ প্লিজ। পরের কমেন্ট করেছে প্রসাদ গার্ল 8233, হ্যালো আই এম ইউর নিউ সাবস্ক্রাইবার, থ্যাংক ইউ, আই ওয়াচ অল ইউর স্নেচিং ভিডিও, থ্যাংক ইউ, ইনক্লুড দিস ভেরি নাইস ভিডিও, প্লিজ ডু হকিং অ্যান্ড স্নটিং সাউন্ড স্পিকিং ভিডিওস প্লিজ প্লিজ প্লিজ। থ্যাংক ইউ এত সুন্দর কমেন্ট করার জন্য। 2 hours later. Thousand years later. হ্যালো ফ্রেন্ডস, আজ হলো স্নেচিংয়ের পার্ট 3 ডে 2। ये तो लेटेस्ट न्यूज़ है। আগের দিন পার্ট 1 এখানেই আমি শ্যুট করেছি, ব্যাকগ্রাউন্ড আমার এটাই ছিল। তো আগের দিন খুব একটা বেশি হয়নি, আজকে আবারও সেম জিনিসটা আমি ট্রাই করবো। যেহেতু তোমরা বলেছো হেঁটে করতে, তাই আমি এখন হাঁটবো, হাঁটতে হাঁটতে দেখবো কতটা কি হয়। তো চলো করতে থাকি। তোমরা চা 2 আগের দিনও নেমেছিল। अरे कहना क्या चाहते हो? 3 पीछे देखो, पीछे पीछे तो देखो। 4 চলো আর কয়েকটা নতুন কমেন্ট তোমাদেরকে পড়ে শোনাই। S8D4C লিখেছে স্নেচিং চ্যালেঞ্জ 3।
তারপরের কমেন্ট আবারও সেই করেছে পার্ট 3 প্লিজ। নতুন ভিডিও এসে গেছে, দেখে জানিও কেমন লাগলো। 1 hour later. এত পরিমাণে রোদ, ये बड़ी अच्छी बात कही आप। পাঁচ। 2000 years later. তো স্নেচিংয়ের পার্ট 3 ডে 1 ডে 2 তো আমি করেই ফেলেছি। আজ ডে 3 শ্যুট করব। ডে 3 ব্যাকগ্রাউন্ড হলো আমার ঘর, মানে আজকে ঘরে বসেই শ্যুটটা করছি। তো চলো শুরু করা যাক। তোমরা যেহেতু বলেছিলে হেঁটে করতে, তো দুদিন হেঁটে করেছি, তাতে খুব একটা বেশি হয়নি, 10খানা হয়েছে। তো চলো আজকে দেখি আমি কটা করতে পারি। যেহেতু বাইরে মানে আমি এমন জায়গাতেই থাকি, আমার বাড়ির পাশে প্রতি সেকেন্ডে এত পরিমাণে আওয়াজ হয়, তাই ঠিক টাইম মতন আমি ভিডিও দিতে পারি না, ভয়েস ওভার দিতে আমার গন্ডগোল হয়। তো এখন যেহেতু একটু আমার আশেপাশে আওয়াজটা একটু কম আছে, তাই এখন আমি ভয়েস ওভার মানে ডাইরেক্ট ভিডিওয় কথা বলে ভিডিওটা করতে পারবো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি। এগারো, 12, 13, 15, झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है। 16। এই ভিডিওর লাস্ট দুটো কমেন্ট চলো ঝটপট করে নিই। হর্ষ প্যাটেল VQ6 KQ লিখেছে ভয়েস ইজ নট হিয়ারেবল, প্লিজ মেক অ্যানাদার স্নেচিং ভিডিও। ভিডিও দেখে জানিও তোমাদের কেমন লাগলো। নেক্সট কমেন্ট করেছে অনিল কুমার पंडित वाइफ नोज ब्लोइंग वीडियो। मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। আশা করি তোমরা শুনতে পাচ্ছ যে আমার ব্যাকগ্রাউন্ডে একটা আওয়াজ চালু হলো। এই আওয়াজের জন্য ভিডিও করতে এত গন্ডগোল হয়, ভিডিওতে প্রচুর অসুবিধা হয়। তাও আমি চেষ্টা করবো এই আওয়াজের মধ্যে আর কিছুক্ষণ করার, কারণ এই টপিকটা তোমরা অনেক দিন ধরে আমাকে রিকোয়েস্ট পার্ট 3 আনার জন্যে। তো তাই আর দেরি করবো না, আজকে এই আওয়াজেই আমি ভিডিওটা করব। তোমরা কিন্তু প্রত্যেকে শেষ অবধি দেখো আর দেখে জানিও যে তোমাদের কেমন লাগে। সতেরো, 18, 19, 20। তো স্নেচিংয়ের পার্ট 3 ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই ভিডিও হলো এটা। ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা জানিয়ে যেতে ভুলো না। আর এই রকমই আরও অনেক অনেক ফানি ভিডিও চ্যালেঞ্জ আমাকে দিও, আমি সেগুলো করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টিল দেন টেক কেয়ার, টাটা, বাই, থ্যাঙ্কস ফর ওয়াচিং।